হাই এভরিওয়ান, আমি সর্বজিৎ আর এটা দেবপমদা। আমরা এখন আছি দেবপমদার গাড়িতে। আজকে বুধবার বিকেল সবে আর কিছু নেই। চিংড়িহাটা মোড় ইজ নাও পোস্ট 445 ইজ আ পেরিনিয়াল bottleneck। সত্যিই তাই, 5:23 মাত্র। এখন এই at অবস্থা। least 9 o'clock অবধি চলবে। I have left office at 9ish and I have still seen at least some bit of bottleneck. So this is a perennial bottleneck. চারিদিকে অ্যাজ ইউজুয়াল সবাই হর্ন মারতে ব্যস্ত। দেবপমদা, তুমি হর্ন মারছো না কেন? কাজটা বন্ধ করে দিই। হর্নের আওয়াজ আমি সহ্য করতে পারি না। আমার হর্নের ফ্রিকোয়েন্সি হচ্ছে নর্মালি মাসে একটা, প্রচণ্ড ইরিটেটেড হয়ে গেলে সপ্তাহে একটা। তার কারণটা হচ্ছে দ্য পয়েন্ট ইজ ইউ হ্যাভ গট টু আন্ডারস্ট্যান্ড হর্ন কেন দেয়। একটা জায়গায় একটা সিগনালে কনজেশন আছে, সেই কনজেশনে আমার হর্ন মারার অ্যাবসলিউটলি কোনো রাইট নেই। হর্ন মারার দুটো অবজেক্টিভ আছে, আইদার যেখানে কনজেশন আছে আমি সেখানে হর্ন মারবো বিকজ আই হ্যাভ টু গো বিকজ অফ সাম এমার্জেন্সি মেডিকেল অর আদারওয়াইজ, অর হর্ন ইজ আ ওয়ার্নিং উইচ আই মাইট ওয়ান্ট টু গিভ পিপল যে আমি এমন একটা লেন চেঞ্জ করছি বা একটা রাস্তায় সামনে লোক আসছে তাকে ওয়ার্ন করলাম। কিন্তু এরকম ভাবার অ্যাবসলিউটলি কোনো কারণ নেই যে আমার সামনে একটা গাড়ি যাচ্ছে, আমি যেতে চাই, আমি তাকে হর্ন মারবো এবং সে তার যাওয়ার জায়গাটা ছেড়ে দেবে জাস্ট বিকজ আমি যাব। আমি ভিভিআইপিও নই, আমি এবং মানে আমার কোনো এমার্জেন্সিও নেই। তো এফেক্টিভলি ইন দ্যাট কেস হর্নটা অত্যন্ত ইডিয়টিক আর কি। এটা ভেবে নেওয়া যে জাস্ট বিকজ আমাকে ইরিটেট করবো আর লোকে আমায় জায়গা দিয়ে দেবে। তো আজকাল যা সিনারিও দাঁড়িয়েছে বেসিক্যালি লোকে একজন আরেকজনকে হর্ন দিয়ে ইরিটেট করে। 99.9% অফ দ্য টাইম দিস হর্নস আর নট রিকোয়ার্ড। এভরিবডি আন্ডারস্ট্যান্ডস দ্যাট, কিন্তু বাকি যা আছে ব্রেক চাল যে বাকিরা দিচ্ছে আমি কেন দেবো না, সেইভাবেই হয়। কিন্তু আমি সামহাও ওই হ্যাবিটটা ডেভেলপ করতে পারি না।